গলার অবস্থা একটু শোচনীয় থাকায় ইচ্ছে করেই অনেকটা লেট করে উঠি আজ। এরপর ঘুম থেকে উঠে চলে খানিক ঐকান্তিক বার্তালাপ শোনা, এন্ড দেন বাচ্চা বিড়ালদের সাথে খানিকটা সময় কাটিয়ে এরপর হাত মুখ দিয়ে 9:36 নাগাদ চা মুড়ি খেয়ে চলে বাক্সের বাইরে বেরোনোর জন্য বাচ্চাদের নানা রকম ব্যর্থ চেষ্টা আদি খানিক দেখে আসার পর 11:26 বসি সকালের ভাত নিয়ে। এরপর খেয়ে উঠে চলে ঘন্টাদের এডিটিং, দোকান দেখনদারি, আর সাথে মায়ের দেওয়া তরকারি দেখার দায়িত্বে থাকাকালীন কড়াই থেকে তরকারি উঠিয়ে খাওয়া। দেন কুকুর গ্যাংয়ের সদস্যদের সভ্য ভদ্র আচার আচরণের বিষয়ে খানিক জ্ঞান দেওয়ার পর 1:30 নাগাদ দোকানটা বন্ধ করে ওদের কিছু খাবার খেতে দিয়ে দেন স্নান টান সেরে 2টা নাগাদ বসি দুপুরের ভাত নিয়ে। তৃপ্তিপূর্ণ মধ্যাহ্ন ভোজনের পর বসি ঘন্টা দিনেকের জন্য কথাবার্তা শুনতে। এরপর কথাবার্তা শোনা শেষ করে কিছুটা সময় এডিটিং এর পর বাক্স কেটে বেরিয়ে পড়া বাচ্চা দুটোকে বাক্সে রেখে 6:43 নাগাদ বসি মায়ের বানানো গরম গরম চা আর সাথে বিস্কুট নিয়ে। চা খেয়ে উঠে বাচ্চাগুলোকে বাইরে বের করে দিয়ে পাওয়া খিদে খিদে ভাব মেটায় মায়ের বানিয়ে দেওয়া গরম গরম চিরা ভাজা নিয়ে। আর এই চিরা ভাজা খাওয়ার সাথে চলছিল নন স্টপ এডিটিং। যা হোক আজ এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ডে। বাই।